হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ফার্মাক্লিনিক। আজকে আমি ফার্মাসিস্ট কাইমুজ্জামান এই ভিডিওতে গ্রিলিংটাস সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই গ্রিলিংটাস সিরাপের ব্র্যান্ড, এমআরপি, স্টোরেজ, ডাইরেকশন ফর ইউজ, কম্পোজিশন, ইউজেস, মেকানিজম অফ অ্যাকশন, সাইড এফেক্ট, অল্টারনেটিভ অ্যান্ড কন্ট্রা ইন্ডিকেশন সম্পর্কে আলোচনা করব। সো ফ্রেন্ডস, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট আছে, এইরকম ভিডিও হেলথ টিপস পেতে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। এই গ্রিলিংটাস সিরাপটি তৈরি করেছে অর্থাৎ ব্র্যান্ড ফ্রাঙ্কো ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড। এই গ্রিলিংটাস সিরাপটির দাম এমআরপি 126 টাকা। স্টোরেজ 30 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে রাখতে হবে। ডাইরেকশন ফর ইউজ, শেক ওয়েল বিফোর ইউজ, অর্থাৎ বোতলটি ভালো করে নাড়িয়ে খেতে হবে। এই গ্রিলিংটাস সিরাপের কম্পোজিশন অর্থাৎ উপাদান ইজ 5 ml কন্টেন্টস অ্যামোনিয়াম ক্লোরাইড 60 mg per 5 ml, কোলোরফিনারামিন মিলেট 2.5 mg per 5 ml, ডেক্সট্রোমিথরফ্যান HCl 5 mg per 5 ml, গুয়াইফেনেসিন 50 mg per 5 ml। এই গ্রিলিংটাস সিরাপের ব্যবহার অর্থাৎ ইউজেস, এটি একটি কম্বিনেশন ঔষধ। এটি ব্যবহার করা হয় সাধারণ কাশি, সাধারণ ঠান্ডা লাগা, ফ্লু, ব্রঙ্কাইটিসে, অস্বস্তিকর শ্বাস প্রশ্বাস, অ্যালার্জি এবং শুষ্ক কাশিতে এটি ব্যবহার করা হয়। গলা থেকে নির্গত খুসখুসে অ্যালার্জি কাশিতে এটি ব্যবহার করা হয়। নাক এবং চোখ দিয়ে অনর্গল জল বেরোলে এটি ব্যবহার করা হয়। এই গ্রিলিংটাস সিরাপের মেকানিজম অফ অ্যাকশন অর্থাৎ কীভাবে কাজ করে। ইট থিনস মিউকাস ইন দি নোজ, ওয়াইন্ড পাইপ অ্যান্ড লাংস, মেকিং ইট ইজিয়ার টু কপ আউট। ইট অলসো প্রোভাইডস রিলিফ ফ্রম রানি নোজ, ওয়াটারি আইস অ্যান্ড থ্রট ইরিটেশন। এই গ্রিলিংটাস সিরাপের যেমন ব্যবহার আছে তেমন কিছু সাইড এফেক্টও আছে, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হলো রক্তচাপ কমে যেতে পারে, বমি হতে পারে, মাথা ঘুরতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, পেটে ব্যথা হতে পারে, অনিয়মিত নিঃশ্বাস হতে পারে, মানসিক বিভ্রান্তি হতে পারে, খিঁচুনি হতে পারে, মাথা ব্যথা হতে পারে, বুকে টান হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, বুকে নিবিড়তা হতে পারে, বেদনাদায়ক মূত্রত্যাগ হতে পারে। এই গ্রিলিংটাস সিরাপের ডোজ অর্থাৎ ডোসেজ মানে খাওয়ার নিয়ম, প্রাপ্তবয়স্করা 5 থেকে 10 ml দিনে 2 থেকে 3 বার খেতে পারে। এই গ্রিলিংটাস সিরাপের অল্টারনেটিভ ব্র্যান্ড বেনাড্রিল সিরাপ, ফেনলিংটাস সিরাপ, কফম্যাক্স সিরাপ। এই গ্রিলিংটাস সিরাপের কিছু কন্ট্রা ইন্ডিকেশন আছে, মানে আপনার যদি হাঁপানি, কিডনি প্রবলেম, লিভার প্রবলেম, হার্ট প্রবলেম থাকে তাহলে আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। থ্যাংকস ফর ওয়াচিং অ্যান্ড সাবস্ক্রাইবিং।